ব্যাক টু মাই চ্যানেল। আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে শেয়ার করছি মার হাতের একটা রেসিপি। মা বললো কি গো, আলুর ঝোল মাছ দিয়ে। ও মা, এই ঝোলে কি কাঁচা মাছ দেওয়া যাবে? মা ভাজা মাছ দিল। শেয়ার করছি আপনারা রেসিপি দেখুন। আজকে হবে আলু দিয়ে মাছের ঝোল। এখানে আলুর সঙ্গে দেওয়া হয়েছে গরম মশলার ফোড়ন, ঠিক আছে। আর খুব গরম মশলা ফোড়ন দিয়ে ভাজা হচ্ছে। এখানে দেওয়া হয়েছে ধনে, জিরে আর মরিচের গুঁড়ো বা কাঁচা লঙ্কাও দিতে পারেন আপনারা, আর কিছু যাবে না। এখানে দেওয়া হয়ে গেছে ঝোল। এখন ফার্স্ট টেস্টিং করা হবে। এখনই দেখা হবে নৌকার মালিকে কিরকম বানাইছে। এ রাম, এইসব কি হলো? বড় হয়ে গেছে, আমি আর তো আসতে পারবো না। বোম বোম বলে, এ রাম, ডুবাইয়া দেখো। আটটু ধাক্কা দাও। সাব্বাস, বাগর বাচ্চাই। আজকে আমি পরিষ্কার করব এই ফ্রিজ। এই দেখুন, খালি বোতল আর বোতলই দেখবেন। মা এখানে আছে। মা বলবে ফ্রিজের ভিতরে এত জলের বোতল কেন? বলুন মা। মা এখন মার জন্য নিরামিষ সবজি বানাচ্ছে, যেহেতু বৃহস্পতিবার নিরামিষ বনবে মার জন্য শুধু। আমি হলাম মাছের ভাতে বাঙালি, নিরামিষ গলা দিয়ে যাবে না, তাই খাবো না। গেট আপ বলুন, ফ্রিজে এত বোতল কেন? ফ্রিজে আমরা বেশি জল খাই। ফ্রিজের জল তো ভালো না, বেশি খাই কেন? ভালো না হলে খেতে হবে। ভালো না হলে খেতে হবে। হয়ে গেছে, আমার আর জিজ্ঞাসা করবেন না ফ্রিজে এত বোতল কেন। চলো পরিষ্কার কর। কত সুন্দর পরিষ্কার হয়েছে, ক্লিন ক্লিন পরিষ্কার। জল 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 সব পরিষ্কার করে দিলাম। এখন লাইট নাই তো, তার জন্যে ওইসব এমনিই রাখা হয়েছে। আর বেশি কিছু নাই, ওসব খালি। লাইট নাই, কি করবো?
ইভিনিং। এখন বেজে যাচ্ছে 9:30 এরকম। আর রান্নাবাড়া হচ্ছে অ্যাজ ইউজুয়াল। রাত্রেবেলা লাইট নাই, কি আর দেখাবো, সব দেখানো হয়ে গেছে দিনে। আজকে সারাদিন নৌকো পাওয়া যায় না তো, তার জন্য হ্যান্ডমেড কি বলে বুর হ্যান্ডমেড নৌকো দিয়ে চলা যাচ্ছে। কত যেন এনজয় করলাম, খুবই ভালো লাগছে আজকে। অন্ধকারে আর কি দেখবেন আপনারা, তো জানি না কোন দিন লাইট আসবে, জল নামবে। আজকে জলটা অল্প থেমে গেছে, বুঝলেন তো। চলুন এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন কিন্তু আমার চ্যানেলটাকে। ঠিক আছে, টাটা, বাই বাই, শুভরাত্রি।